আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাল্টি ফাংশনাল 60 ওয়াট ডাটা অ্যান্ড চার্জিং কেবল। এখন আপনাদের সামনে এটা আনবক্সিং করব। ভেতরে পাবেন একটি এলিয়েন স্পেসশিপ টাইপ বক্স, খুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ফার্স্ট টাইপ সি চার্জিং কেবল, এখানে একটি লাইটনিং কেবল যা আইফোনে সাপোর্ট করবে। এটা একটি ইউএসবি কেবল, এখানে টাইপ সি পোর্ট লাগিয়ে ইউএসবিতে কানেক্ট করতে পারবেন যাদের ইউএসবি পোর্ট নাই ল্যাপটপে বা মোবাইলে। এটা একটি টাইপ সি মাইক্রো ইউএসবি ডাটা কেবল, টাইপ সি পোর্ট ব্যবহার করে করতে পারবেন। এটা একটি সিম এজেক্টর। এই কেবলটি অন্য কোনো বড় কেবল দিয়েও ব্যবহার করতে পারবেন। যাদের লাগবে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।